আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ আনাদার ব্লগ ফ্রম সিম্পল লাইফস্টাইল। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় মোটামুটি ভালো আছে। আজ মনটা খুব বেশি ভালো না। আমি বৃহস্পতিবার মর্নিং থেকে ব্লগটা শুরু করছি। ফার্স্টে এখানে কয়েকটা রুটি বানিয়ে আমি ফুলভাবে ছেঁকে নিয়েছি, আর এখানে কিছুটা রুটি হাফ ছেঁকা দিয়ে নিয়েছি। তারপর পাঙাশ মাছের যে চচ্চড়ি ছিল সেটা দিয়ে আমার বাবাকে আমি রুটি খেতে দিয়ে দিলাম। আমার বাবাটা পুরো তরকারিটা খেয়েছিল না, যেহেতু সকালবেলাও একটু খাবার খেতে ওর প্রবলেম হয়, জন্য অর্ধেকটা খেয়েছিল আর অর্ধেকটা রেখে গিয়েছিল। রেখে যাওয়াতে আমার একটুখানি সুবিধা হয়েছিল, কারণ আমার বাবাটা, আমি যেহেতু গতকালকে একটু বাইরে গিয়েছিলাম, বাজার থেকে আস্তে আস্তে দেখে আমার বাবা চলে আসছে। বৃহস্পতিবার ছিল, আসার কিছুক্ষণ পরেই চলে আসছে আর কি। বৃহস্পতিবার ছিল, এর জন্য একটু সকাল করে স্কুলটা ছুটি হয়েছিল। দেন আমি ওকে, আর যে বাকি তরকারিটুকু ছিল আমি তো বাসায় ঢুকেই ঝটপট করে, যে আমার বাবাটা চলে আসবে আগে ভাত বসিয়ে নিয়েছিলাম, জন্য আসার পরে ওকে আমি অল্প করে একটু খেতে দিয়ে দিয়েছিলাম। দেন সকালের নাস্তাটা শেষ হয়ে যাওয়ার পরে এখানে আমি 2 কাপ আদা চা করে নিয়েছিলাম। দুধ চা খেতে মুখে বেশ লাগে, বাট পরবর্তীতে অনেক গ্যাসের প্রবলেম করে, খুব সমস্যা হয়। এটা আমার বাবাকে কে বুঝাবে? যাই হোক, গতকালকে আদা চা করে নিয়েছিলাম। আদা চা সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খাওয়ার পরে 1 কাপ আদা চা খেলে কিন্তু সারাদিনের ফ্রেশনেসটা আপনার ভিতরে চলে আসবে, ক্লান্তিটাও দূর হবে। তারপর বাজারে গিয়েছিলাম, যে বাজার থেকে কিছু টুকিটাকি জিনিস কিনে আনতে হলো। যাই হোক, আমার বাবা বলেছিল একটা লাভ আইসক্রিম আনার জন্য, ওর জন্য সেটা এনেছিলাম। কাঁচামরিচের কেজি কিন্তু আবার 200 টাকা 250 টাকা করে হয়ে গিয়েছে। যেহেতু বৃষ্টির দিন, কাঁচামরিচের দাম তো বাড়বে। আমি তো অনেকগুলা কাঁচামরিচ এনে ফ্রিজে রাখছিলাম, কিন্তু আমার নসিবে ছিল না, এর জন্য সব নষ্ট হয়ে গিয়েছে। অল্প করে কাঁচামরিচ এনেছিলাম, যেহেতু দামের কাঁচামরিচ নষ্ট করে তো লাভ নাই। আর কিছু করলা এনেছিলাম, করলা করলা না সরি, উস্তে, করলার ছোট ভাই। এটাই কিন্তু অরিজিনাল এটা আর কি। তবে এটা যদি আপনি পারফেক্টভাবে রান্না করতে পারেন তাহলে কিন্তু খেতে একটুও তেতো লাগবে না আপনার কাছে। আমার বাবাটা তো এটা পছন্দ করে না, তারপরেও গতকালকে আমি ভাজি করেছি, আমার বাবাটা অনেক বেশি পছন্দ করেছে, একটুও তেতো লাগে না। এটার বৈশিষ্ট্য হচ্ছে একটু বেশি করে তেল দিয়ে ভাজি করার পরে তেলটাকে আপনি একটু ফ্রাই প্যানে ভাজি করলে, ফ্রাই প্যানটা যদি একটুখানি কাত করে রাখেন, কিংবা কড়াইয়ে ভাজি করলে, যে পাত্রে করেন না কেন, একটুখানি করে রাখলে তেলটা সম্পূর্ণ নিচের দিকে চলে আসবে, আর আপনার করলাটা ঝরঝরা হয়ে যাবে। ফার্স্টে এখানে লবণ মাখিয়ে রাখছিলাম, হাত দিয়ে চিপে রসগুলো বের করে ফেলেছি। আর করলা বলছি, উস্তেটা তো বেশি তিতো হয়, করলা একটু কম তিতো হয়। উস্তেটাকে কম তিতো করার জন্য সবসময় একটু লবণ মেখে নিবেন, আর হচ্ছে আলুর পরিমাণ, পেঁয়াজের পরিমাণটা, তেলের পরিমাণটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে একটু ডাল রান্না করে নিব উস্তা দিয়ে। উস্তা ডাল খেতে কিন্তু আমিও বেশি পছন্দ করি, আমার বাবাও অনেক বেশি পছন্দ করতো। আমার বাবা তো গরমের দিনে উস্তা ডাল না হলে এক কথায় খেতেই পারতো না, প্রতিদিন দুপুরবেলা তাকে উস্তা ডাল করে দিতে হতো। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। বাজারে প্রত্যেকটা সবজির দাম বেড়েছে, যেহেতু বৃষ্টির দিন সবজির দাম তো বাড়বে। 80 টাকা 100 টাকার নিচে কোনো সবজিই নাই বাজারে। দেন এই পর্যায়ে আমি যে ডালটা বসিয়ে দিয়েছি, ডালটাতে আমি বাগার দেওয়ার জন্য এখানে একটা বাগার রেডি করব। পেঁয়াজ কুচি দিয়েছিলাম, রসুন কুচি দিয়েছিলাম, আর এখানে দিয়েছিলাম জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা। এটা দিয়ে আমি ডালে বাগারটা দিয়ে দিব। ডালে বাগারটা দিয়ে আমি ক্লিপ নিয়ে ঢাকা দিয়ে রেখে চলে আসলাম। দেন এখানে একটা ডিম ভাজি করে নিব। উস্তা ডাল, তারপরে উস্তা ভাজি, তার সঙ্গে যদি একটা ঝাল পেঁয়াজ দিয়ে ডিম হয়, খুব বেশি ভালো হয় কিন্তু খেতে। ঝাল কাঁচা পাকা মরিচ দিয়ে আমি একটা ডিম ভাজি করে নিব। ডিম ভাজি শক্ত হওয়ার আগেই আমি এভাবে উল্টানোর চেষ্টা করেছিলাম। আর বর্তমানে 2 জায়গাতে রান্না হওয়ার কারণে আসলে
ডিমটা প্রায় সময় দেখা যায় আমি উল্টাতে যেয়ে ভেঙে ফেলি। আজকেও তার ব্যতিক্রম কোনো কিছু আমার সাথে ঘটে নাই। যাই হোক, আমি এখন একটু ভয়েস ওভার করছি, ওদিকে আমার বড় আপু আবার কল দিচ্ছে। আমি ভয়েস ওভারটা শেষ করেই তারপর তার কলটা রিসিভ করব, কারণ কখনো যদি ভিডিও থেকে বের হয়ে যাওয়া হয় তাহলে আসলে ভিডিও সুন্দর হয় না। এর জন্য আমি ভাবছি যে আমার ইসের মোবাইলটা আর কি, আমার যে মোবাইল থেকে আমি ভিডিও মেক করে কিংবা ভিডিও তৈরি করে এই সাইডটা আমি আলাদা তো করে ফেলবো। যাই হোক, আমি ওটাকে বাগার দিয়ে ডিমটা ভাজি করে উঠিয়ে নিয়ে এখানে অনেক করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, আপনারা দেখতে পেলেন। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এখন আমি লবণ মেখে চিপড়ে ধুয়ে রাখছি যে আলু আর উস্তাটা, সেটাকে আমি কিন্তু পানি ঝরা দিয়ে রাখছিলাম। অনেকটা করে জাল দিতে পানি ঝরা দিয়ে নেবেন। আরেকটা বিষয়, উস্তাতে যদি পানি থেকে যায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে তেতো লাগবে। আজকে নিজের কাছে অনেক নিজেকে অসহায় মনে হয়। কেন জানেন? একটা সময় এমন ছিল আমি রান্না জানি না, তাই আমাকে শুধু ভাত রান্না করে বসে থাকতে হতো। অনেকের মুখে শুনতে হতো যা রান্না করব সেটাই খেতে হবে, পারলে খাবে না পারলে না খাবে, কারণ এটা আমার সংসার। যার যার সংসার আসলে তাড়াতাড়ি হয়, এটা একেবারে বাস্তব একটা কথা। তারপর এর ভিতরে আমি ডালটা নামিয়ে নিয়েছি। এখন আমি স্বাধীনভাবে রান্না করতে পারি। যদি সারা রাতও মন চায় আমি সারা রাত রান্না করি, সারাদিনও মন চায় সারাদিন রান্না করি। কেউ আমাকে বাধা দেওয়ার কেউ নাই। আজ থেকে 2 সপ্তাহ আগে আমার রান্নার ভিডিও দেখতে দেখতে আপনারা বোরিং হয়ে যাচ্ছিলেন, বাট এখন আবার ভিডিওর পরিমাণটা কমিয়ে গিয়েছে। আসলে যখন আমার বাসায় ওই যে মেহমান নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা নাকি আমি বাসায় মেহমান আসা পছন্দ করি না, তাই আমি ভিডিও বানিয়েছিলাম। আসলে প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে কালনাগিনী থাকে, সেই কালনাগিনীগুলো বিষধর সাপের থেকেও ভয়ঙ্কর হয়। তারা শুধু মানুষের কাছে কথা লাগানো, যে কোনো কথাকে, পজিটিভ কথাকে নেগেটিভ করার চেষ্টা করে। এতে আমার কিছু যাবেও না, কিছু কিছু আসবেও না। যাই হোক, কথা বলতে বলতে আমার উস্তা ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। দেখেন, লাল লাল করে একটু তেল তেল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি কিন্তু এটাকে কাট করে রেখে দিয়েছিলাম প্রায় 20 মিনিটের মতো। এটাকে রেখে দিয়ে তারপরে আমি অন্যান্য কাজে চলে গিয়েছিলাম। যেহেতু কতদিন আমার রান্না দেরি হচ্ছিল, তাই আমি গোসলের আগেই নামাজটা সেরে নিয়েছিলাম। আগে অনেক করতাম এইগুলো আর কি, নামাজ না একেবারে গোসল শেষ করে নামাজ পড়তে গেলে দেখা যেত যে আসরের নামাজ জোহরের নামাজ এক হয়ে যেত। আসলে এভাবে তো নামাজ পড়া উচিত না। সংসারও করতে হবে, আল্লাহর নামও নিতে হবে, নামাজ কালাম করতে হবে আমাদের প্রত্যেকেরই। এর জন্য এখন আমি যেদিন দেখি আমার একটু লেট হবে, বেশি 3টা পার হয়ে যাবে, সেদিনে আমি ঝটপট করে নিই। যেমন আজকে ভিডিওগুলো আপলোড দিয়েছি আমি, কিন্তু আজকে যেহেতু জুমার দিন সকালবেলা সকাল করে সব কাজ শেষ করে ফেলছিলাম, এর জন্য দুপুরবেলা নামাজ শেষ করে রান্না করতেছিলাম আর ভিডিওগুলো আপলোড দিচ্ছিলাম। আর আমার যেহেতু মোবাইলে একটু চার্জের প্রবলেম হয়েছে, এর জন্য আমি ভিডিওগুলো আপলোড দিয়ে নিয়েছিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি আমার বাসায় মেহমান আসলে কখনো আমি বিরক্ত হই না, তবে মেহমানটাকে একটু বলে আসতে হবে আর আমাকে একটু সময় দিতে হবে, এটাই পার্থক্য। আপনারা তো দেখছেন যে মাঝে 10 দিন আমার বাসায় যে মেহমানটা ছিল, আমি কোনটা রেখে কোন রেসিপিটা করব, কি খাওয়াবো, তাকে কি করব, এটা নিয়ে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো। সেই পর্যন্ত সিম্পল লাইফস্টাইলের সাথে থাকবেন।